21শে জুন শনিবার হাওড়ার সাঁকরাইলের নাভঘরা গৌরী আশ্রমের উদ্যোগে পালিত হলো 11তম বিশ্ব যোগ দিবস। শনিবার সকাল সকাল নাভঘরা গৌরী আশ্রমের উদ্যোগে নাভঘরা গৌরী আশ্রম প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় যোগ দিবসের অনুষ্ঠান। নাভঘরা গৌরী আশ্রমের এদিনের এই যোগ দিবসের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাভঘরা গৌরী আশ্রমের সভাপতি পিন্টু সাহা, উপস্থিত ছিলেন নাভঘরা গৌরী আশ্রমের সহ-সভাপতি অভিলাষ ঘোষ, উপস্থিত ছিলেন নাভঘরা গৌরী আশ্রমের সম্পাদক প্রভাকর পণ্ডিত। এদিনের এই বিশ্ব যোগা দিবসের অনুষ্ঠানের মূল আয়োজকের দায়িত্বে ছিলেন অভিলাষ ঘোষ, রথ কমিটির সহ সম্পাদক নবকুমার পণ্ডিত। এদিন প্রায় 60 জন মানুষ অংশগ্রহণ করেন এই বিশ্ব যোগা দিবসে পালনের অনুষ্ঠানে। এদিনের এই বিশ্ব যোগা দিবস পালনের অনুষ্ঠানে নিয়ে ঠিক কি বললেন উদ্যোক্তারা, শুনুন। এই যোগ দিবস প্রতি বছরের নয়, এবছরে আমাদের পালন হলো। আমাদের গৌরী আশ্রমের প্রাঙ্গণে আমরা সকাল 6টা থেকে শুরু করেছি আর আমরা 7:30-এ সমাপ্তি করেছি। আমাদের গৌরী আশ্রমের সকল সদস্যরা এখানে উপস্থিত হয়েছেন। তারা এই যোগের মাধ্যমে প্রতিদিনই বাড়িতে তারা অভ্যাস করে। বছরে একটা দিন আমরা মিলিতভাবে একসাথে করি। আজকে শুধু এক জায়গায় হচ্ছে না, গোটা বিশ্বজুড়ে এই যোগ দিবস পালন হচ্ছে। ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র দামোদর মোদী এই যোগ দিবসকে আজকে একটা উৎসব পর্যায়ে পৌঁছে দিয়েছে। এই যোগ দিবস প্রত্যেকের করা উচিত, তাহলে সকলের মন শরীর সকল সুস্থ থাকবে। সকলের মঙ্গল কামনা করে আজকে আমাদের গৌরী আশ্রম এই পথে বাধ্য করেছে। সকলকে আমার পক্ষ থেকে, গৌরী আশ্রমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। বিশ্ব যোগ দিবস এই বাক্যটাই আমাদের কাছে অনেক। আমরা বিদেশ থেকে অনেক কিছু আমদানি করেছি, কিস ডে, ভ্যালেন্টাইন্স ডে, রোজ ডে, মাদার ডে, ফাদার ডে, কিন্তু আজকে আমরা বিশ্বকে দিয়েছি বিশ্ব যোগা ডে, ইন্টারন্যাশনাল যোগা ডে। এটাই আমাদের কাছে বড় প্রাপ্তি। আজকে সারা পৃথিবীর মানুষ ভারতের এই যোগ অভ্যাসকে নির্ভর করে তাদের জীবনকে সুস্থ রাখার একটা কৌশল খুঁজে পেয়েছে এবং ব্যাপ্তি সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে দ্রুত, এবং মোদিজি আসার পর এটা আরো বেশি করে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়া গেছে। এটাই আমাদের ব্যাপ্তি, এটাই আমাদের প্রাপ্তি। গৌরী আশ্রমে যে যোগা দিবস ছিল তাতে সকাল 6টা থেকে 7:30 পর্যন্ত আমাদের এই প্রোগ্রামটা হয়েছে। আমার নাম নবকুমার পণ্ডিত, আমি হচ্ছি। ব্যুরো রিপোর্ট, আমার কলম।